নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন দো পেঁয়াজা। এই জন্য 1 কেজি কারি পিস করা চিকেন নিয়েছি। দো পেঁয়াজের জন্য 400 গ্রাম পেঁয়াজ দুরকমভাবে কেটে নিয়েছি। কিছুটা কুচিয়ে নিয়েছি আর কিছুটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নেব। জল ঝরানো টক দই দিচ্ছি 2 টেবিল চামচ। 1 চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, 2 চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি জিরে গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি ধনে গুঁড়ো। স্বাদ মতো দিচ্ছি নুন। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা পাকা লঙ্কা বাটা। এখানে আমি 1.5 ইঞ্চি আদা আর 20 কোয়া রসুন আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি 6 থেকে 7টা। এবার 4 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি সর্ষের তেল। এবার এই মশলা দিয়ে চিকেনটা ভালোভাবে মেখে নেব। চিকেনটা এমনভাবে মাখতে হবে যেন প্রত্যেকটা পিসের সাথে মশলাটা ভালোভাবে মেখে যায়। চিকেনটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার আধ ঘন্টা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর এবার রান্নাটা শুরু করছি। একটা কড়াই 5 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি 1/2 চামচ গোটা জিরে, 2টো তেজপাতা। কালারটা যাতে একটু ভালো হয় এজন্য দিচ্ছি 1 চামচ চিনি। ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি। এবার কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ হালকা লাল হয়ে গেছে। এবার দিচ্ছি 4টে থেতো করে নেওয়া ছোট এলাচ, 2 ইঞ্চি দারচিনির টুকরো আর 4টে লবঙ্গ। গোটা গরম মশলা দিয়ে মিনিট 2-3 ভেজে নিলাম। এবার দিচ্ছি টুকরো করা মাঝারি সাইজের একটা টমেটো। এবার যতক্ষণ না টমেটো নরম হচ্ছে ততক্ষণ ভেজে নেব। টমেটো দিয়ে 5-6 মিনিট ভেজে নিয়েছি আর টমেটো বেশ নরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। ম্যারিনেশনের বাটিটা দিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে মিনিট 5-6 কষিয়ে নিলাম। এবার মিডিয়াম ফ্লেমে চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে চিকেন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এই বড় টুকরো করা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আরও 3-4 মিনিট কষিয়ে নিয়েছি।
এবার খুব অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি একটু গরম জল। জল দিয়ে চিকেনের সাথে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে জলটা কমে আসা পর্যন্ত রান্না করে নেব। জল দিয়ে আরো 5-6 মিনিট মাংসটা রান্না করে নিয়েছি। যে পরিমাণ জল আমি দিয়েছিলাম সেটা অনেকটাই কমে গেছে। এবার দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো। এবার এই গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিলেই চিকেন দো পেঁয়াজা আমার একদম তৈরি। এই চিকেন দো পেঁয়াজা ভাত, রুটি, লুচি, পোলাও, পরোটা সবকিছুর সাথেই খেতে ভালো লাগে। আমার এই চিকেন দো পেঁয়াজার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।